হাই, আমি মোহাম্মদ ইকবাল বাশার খান, খান টেক সাপোর্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে কম্পিউটার ও ল্যাপটপের কিবোর্ডের বিভিন্ন সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। আমরা অনেকেই হয়তো দেখেছি এই সমস্যাটি, অথবা অনেকে এই সমস্যায় পড়ে আজকে এই ভিডিওটি দেখছি। আমরা লিখতে চাচ্ছি কোনো লেটার, কিন্তু লেটারের পরিবর্তে নাম্বার উঠছে। এটি খুব বড় কোনো সমস্যা নয়। আর কথা না বাড়িয়ে চলুন 10 সেকেন্ডের মধ্যে এই সমস্যার সমাধানটি করব। ফিরছি ইন্ট্রোর পর। ধন্যবাদ। ইন্ট্রোর পর ফিরে এলাম স্ক্রিনে। দেখুন, আমি স্ক্রিনে দেখানো লেটার বাটনগুলো চাপছি। ও, পি, এল, কে, জে, এম, পি। তো আমার লেটার বাটনের পরিবর্তে এখানে নাম্বারগুলো উঠছে। এর কারণ হচ্ছে আমার নাম্বার লক পড়ে আছে। নাম্বার লকটি ডিজেবল করতে আমাকে যা করতে হবে, কন্ট্রোল ও উইন্ডোজ বাটনের মাঝে FN নামক একটি বাটন রয়েছে। উক্ত বাটন চেপে ধরে উপরের কর্নারে ইনসার্ট নাম্বার লক নামক একটি বাটন রয়েছে, সেটা একসাথে চেপে ধরুন। এখন দেখুন, আপনি যেই লেটার বাটনটি চাপছেন সেই লেটারটি উঠছে। যে চাপছি আমি, যে উঠছে কে, এল, এম, ও, আই, ইউ, পি। এই তো হয়ে গেল আপনার সমস্যার 10 সেকেন্ডের সমাধান। এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি থেকে আপনার কোনো রকম উপকার হয় তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর যদি নতুন কোনো সমস্যার সম্মুখীন হন তবে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।